গুটি গুটি পায়ে পিঙ্কি হেঁটে যায়। আচ্ছা, তা যাওয়া হচ্ছেটা কোথায়? ওই যে ফিফি ওয়াটারফলস, ওখানেই যাওয়া হচ্ছে। মধ্যমগ্রামের পিচের রাস্তায় যে 5বার হোঁচট খায়, সে আবার গেছে নাকি এই পাহাড়ি রাস্তায় হাঁটতে, তাও আবার বাঁশ হাতে নিয়ে। জীবনে কি বাঁশের সত্যিই অত কমতি ছিল যে 20 টাকা করে আবার বাঁশ কিনেছি? যাই হোক না কেন, এই যে দেখছো মুখটা বাংলার পাঁচ করে আছে কেন জানো? ডিম নাকি ঠিক করে ছাড়ানো হয়নি। যাই হোক, এই নিয়ে বড্ড গোসা। তো সব কিছু নিয়ে টুকটুক করে চললাম ফিফি ওয়াটারফলসের দিকে। আকাশটা দেখো, পরিবেশ দেখো কি সুন্দর না? মনে হচ্ছে না আকাশটাকেও জল রঙে রাঙিয়ে দিয়েছে। একটু ক্যাপ ফ্যাপ মেরে দেখো কার সাথে দেখা হলো, আর যে সোনিয়া। আমার কাছে অবিশ্বাস মেঘালয়ের মতো জায়গাতে এসে নিজেরই লোককে পেয়ে যাওয়া। কথাটা শুনেছো তো? অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়। এবারে আর সাগর শুকায়নি, এবারে আকাশ ভেঙে পড়ছে বৃষ্টি। এতক্ষণ কিন্তু বৃষ্টি পড়লো না, যেই নিচে গেছি সে কি মেঘ ফাটা বৃষ্টি রে বাবা। যাই হোক, ওই বৃষ্টিতেই ফটো ভিডিও তুলে খুব নাচন গোদন করে এবার ফেরার পালা। সত্যি বলতে বাংলার কি মুখ দেখিয়েছি সে আমি জানি না, বাট মেঘালয়ের এত সুন্দর রূপ যদি বর্ষাকালে না যাও তাহলে কিন্তু সত্যিই দেখতে পাবে না। এবারে একেবারে ঝর্ণার জলের ওপর থেকে হাঁটা শুরু করে দিয়েছি। ভিডিওগুলো যেই দেখুক না কেন আমার মা যাতে না দেখে, তাহলে কিল ঘুষি কিন্তু একদম পাক্কা। তাহলে ঠাকুরের প্রণাম নিয়ে চলো আজকের মতো বাই।